আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এখানে রয়েছে অনেকগুলো আর্মি গান, দেখতে খুব চমৎকার এবং কালারফুল কিছু আর্মি গান রয়েছে। আর এখানে রয়েছে দুটো আনবক্সিং গান, আর রয়েছে দুটো খোলা রয়েছে। আর এই সবগুলোকে আমি আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করে দেখাবো। প্রথমে যেই আর্মি গানটি রয়েছে দেখতে খুব চমৎকার, আর্মি গান, নিউ গান, ওয়াও, দেখতে খুব চমৎকার একটি আর্মি গান। আর এটাকে হচ্ছে আনবক্সিং করার জন্য আমার হাতে রয়েছে একটি টেস্টার। ওয়াও, এটার সাথে রয়েছে 2 প্যাকেট বুলেট বক্স। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং কালারফুল একটি আর্মি গান, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় একটি আর্মি গান। ওয়াও, দিস ইজ ট্রিগার। ওয়াও, heavy powerfully, this is bullet box. Wow, nice fire. এরপর হচ্ছে দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় একটি আর্মি গান, বাট দিস ইজ ইলেকট্রনিক্স আর্মি গান। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুল একটি ইলেকট্রনিক্স আর্মি গান। এবং এরপর রয়েছে দেখতে খুব চমৎকার এবং কালারফুলি আর্মি গান। ওয়াও, দেখতে খুব চমৎকার একটি বিগ আর্মি গান। আর এটাকেও আনবক্সিং করব। ওয়াও, এটার সাথে রয়েছে 2 প্যাকেট বুলেট বক্স। ওয়াও, এটা হচ্ছে সামনের সাইড লাগিয়ে নেই। ওয়াও, এখানে রয়েছে একটি ছুরি। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। দিস ইজ ট্রিগার। ওয়াও, দেখতে খুব চমৎকার একটি আর্মি গান। দিস ইজ বুলেট বক্স। ওয়াও, ওয়াও, নাইস ফায়ার। এরপর রয়েছে সেম আরও একটি আর্মি গান, সেম ডিজাইনের, সেম কোয়ালিটির, সেম কালারের রয়েছে আরও একটি, দেখতে খুব চমৎকার, সেম মাপের রয়েছে, একই কোয়ালিটি। ওয়াও, এবং এখানেও একই। ওয়াও, বুলেট বক্স, ছুরি, সব সেম, একই কোয়ালিটি। আসসালামু আলাইকুম।